আমি জেবিন হোসেন চলে আসলাম রেইন ফরেস্ট পেজ থেকে। সবাই একটু আমাকে বলো যে আমার নেটের সাউন্ডটা একদম ক্লিয়ার কিনা, ঠিক আছে? আমার সাউন্ডটা একদম শোনা যাচ্ছে কিনা, আর নেট ঠিক আছে কিনা বলো। আমার সাউন্ড কি ক্লিয়ার, নেট কি ঠিক আছে? যারা কমেন্ট জয়েন করবা একটু কমেন্টস করে বলো। আচ্ছা, সাউন্ড ঠিক আছে? সাউন্ড কি ঠিক আছে? এন্ড হচ্ছে ইউজ দিস লাইভ হবে, তো দ্রুত দ্রুত জয়েন করতে হবে, লাইভটা প্রোফাইল শেয়ার ডান করতে হবে, দ্রুত জয়েন করো। যার কাছে নোটিফিকেশন যাবে খালি দ্রুত দ্রুত জয়েন করতে হবে। একদম পার্টি ওয়্যার কালেকশন দেখাবো। আচ্ছা, সামি আপু হাই, আপু নিম্মি আপু হাই, সবাইকে হাই হ্যালো। এন্ড যারা কিনা জয়েন করবা লাইভটা জয়েন করে প্রোফাইল শেয়ার ডান করে ফেলো, ঠিক আছে? আচ্ছা ওকে, যারাই জয়েন করবে জয়েন করে লাইভটা প্রোফাইল শেয়ার করতে হবে, and অনেক বেশি বেশি লাভ রেক দিয়ে দিতে হবে, ঠিক আছে? একদমই হচ্ছে একদমই হচ্ছে পার্টি ওয়্যার ড্রেস দেখাবো। আমার পর ড্রেসটা কিন্তু আবার হচ্ছে ইউজ ড্রেস না, সো আমারটা যদি কেউ নিতে চাও তাহলে কিন্তু হচ্ছে তোমাকে একদমই হচ্ছে মানে এটা একটু নিউ ড্রেস, হ্যাঁ, আনস্টিচ। সো এটা যদি কেউ নিতে চাও তাহলে তোমাকে হচ্ছে আনস্টিচ নেওয়া লাগবে, ঠিক আছে? এটা কোনো ইউজ ড্রেস না, ওকে? আচ্ছা, সো সবাই জয়েন করো, বেশি বেশি করে ভিউ হতে হবে, ঠিক আছে? তাড়াতাড়ি জয়েন করে লাইভটা শেয়ার ডান করে ফেলো। প্রত্যেকটা পার্সনই যারাই জয়েন করবা জয়েন করে লাইভটা শেয়ার ডান করে আমার এখানে কমেন্টস করো কে লাইভটা শেয়ার ডান করছো। আজকে ধুমায়া লাইভ শেয়ার করতে হবে, ধুমায়া হচ্ছে জয়েন করতে হবে। আমি হচ্ছে আজকে একদমই পার্টি ওয়্যার ইউজ ড্রেস দেখাবো, পার্টি ওয়্যার, ঠিক আছে? যেটা অনেক বেশি কম প্রাইসে পাবা, অনেক বেশি কম প্রাইসে। সো জয়েন করে হচ্ছে প্রত্যেকটা পার্সন প্রোফাইল শেয়ার ডান করে আমার এখানে কমেন্টস করা যে আপু প্রোফাইল শেয়ার ডান, আপু প্রোফাইল শেয়ার ডান, এইভাবে করে কমেন্টস করতে হবে, ঠিক আছে? ওকে, সো জয়েন করো, এন্ড জয়েন করার পর করতে থাকো, এবং আমি একটু রুলস বলে দিব যে কিভাবে তোমরা হচ্ছে ইউজ ড্রেস গুলো নিতে পারবা, ঠিক আছে? আমি একদম বলে দিব। আচ্ছা, আমি করছি, কে কে করছো করেই হচ্ছে শেয়ার ডান করে হচ্ছে কমেন্টস করো যে আপু লাইভটা শেয়ার ডান করছে, ঠিক আছে? আচ্ছা, আমি যে ইউজ ড্রেস গুলো দেখাবো তার সিস্টেম হচ্ছে আমি যখন ড্রেস গুলো দেখাবো, যার যেহেতু প্রত্যেকটা ড্রেস ওয়ান পিস করে আছে, সো যার লাগবে, ঠিক আছে, যার লাগবে তাকে বিকাশ করতে হবে। বিকাশ এই কারণে করতে হবে কারণ যেহেতু ওয়ান পিস করে আছে, চাহিদা আপুদের অনেক আপুদের থাকবে, ঠিক আছে? বাট কিছু পার্সন থাকে যারা যখন ড্রেস অর্ডার করে নেওয়ার পর তারা নেয় না, ঠিক আছে? ওকে, তখন হয় যেটা যে যে পার্সন আছে অন্য যে আপুটা আছে সে ভাগে পায় না, ওকে? এই কারণে শুধুমাত্র শুধু আমার পেজ না, প্রত্যেকটা পেজে ইউজ ড্রেসের লাইভে হচ্ছে বিকাশ করতে হয়, ঠিক আছে? তো অবশ্যই তোমাকে বিকাশ করে হচ্ছে আমার আজকের ইউজ ড্রেস গুলো নিতে হবে। সো আমি এখন দেখানো স্টার্ট করে দিব, এন্ড ডেলিভারি চার্জটা বলে দিই। ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা, ওকে? সো ধুমায়া লাইভ শেয়ার চাই আমি আজকে, অনেক ধুমায়া লাইভ শেয়ার চাই, অনেক বেশি বেশি কমেন্ট চাই, ঠিক আছে? এন্ড নন স্টপ লাভ রাইক দিবে তো লাইভটা যাতে ক্লিয়ার থাকে, ঠিক আছে? নন স্টপ লাভ রাইক দিতে হবে যাতে লাইভটা ক্লিয়ার থাকে, এন্ড বেশি বেশি করে কমেন্টস করবা। কারো যদি কোনো ইনকোয়ারি থাকে ড্রেস সম্পর্কে আমাকে এখানে কমেন্টস করবো, এখানে সব ডিটেলস বলে দিব, ওকে? এন্ড বিকাশ নাম্বার দেওয়া হবে ইনবক্সে, যা লাগবে বিকাশ করে নিতে হবে, আবারও বলছি বিকাশ করে নিতে হবে। আচ্ছা, সবার ফার্স্টে সবার ফার্স্টে যেটা দেখাবো, আমি একদমই হচ্ছে বডি মেজারমেন্ট করে দিব। আমি একদমই বডি মেজারমেন্ট করে দিব যে হচ্ছে আহ কত কত সাইজের আপুরা, ঠিক আছে, নিতে পারবা, ওকে? আমি একটু বডি মেজারমেন্ট করে দিব। যারা যারা দেখছো ধুমায়া লাইভ শেয়ার করো, একদমই হচ্ছে মাথা নষ্ট প্রাইসে আজকে একদমই হচ্ছে তোমার পার্টি ওয়্যার ড্রেস দিয়ে দিব, ঠিক আছে? একদমই হচ্ছে যে জয়েন করবা প্রোফাইল শেয়ার ডান লিখবা, যে জয়েন করবা প্রোফাইল শেয়ার ডান লিখতে হবে। আচ্ছা, সবার আগে বিসমিল্লাহ করব এইটা দিয়ে, ঠিক আছে? এইটা দিয়ে দেখো, একদমই আমি ইউজ ড্রেস দিয়েছি, বাট এটা জাস্ট একদিন পরা হয়েছে, জাস্ট 3 ঘন্টার জন্য, ঠিক আছে? জাস্ট একদিন পড়া হয়েছে 3 ঘন্টার জন্য, বাট যেহেতু আমি 3 ঘন্টার জন্য পড়ছি তাই এটাকে আমি ইউজ ড্রেস হিসাবে নিচ্ছি, ঠিক আছে? এটা একদমই নতুন ভাবে আছে। যারা জয়েন করছো যদি আমার কথা অস্পষ্ট থাকে, যদি নেটটা ডিস্টার্ব করে আমাকে অবশ্যই তোমাকে কমেন্টস করে বলতে হবে আপু নেট ডিস্টার্ব। এন্ড সবাই একটা করে প্রোফাইল শেয়ার ডান করে ফেলো, একটা করে, ঠিক আছে? এন্ড এটা আজকে আমি হচ্ছে তোমাদেরকে মাথা নষ্ট করা প্রাইসে দিব, ওকে? আচ্ছা দেখো, এটা কিন্তু হচ্ছে একটা গাউন, এটা হচ্ছে একটা ফ্লোর টাচ গাউন, ঠিক আছে? একদম ফ্লোর টাচ হবে। কালারটা বলি, কালারটা খুব সুন্দর, একদমই র হবে, ঠিক আছে? একদম আমি যে কালারটা দেখাবো সেম এই কালারটাই হবে, যে কালারটা দেখাবো সেম এই কালারটা হবে। যারা যারা জয়েন করছো লাইভটা শেয়ার করে ফেলো, লাইভ শেয়ার ডান চাই, লাইভটা কিন্তু শেয়ার ডান চাই, ঠিক আছে?
যারা জয়েন করবা একটা করে প্রোফাইল শেয়ার ডান করবা, একটা করে প্রোফাইল শেয়ার ডান করে হচ্ছে আমারে কমেন্টস করবা আপু লাইভ শেয়ার ডান, আপু লাইভ শেয়ার ডান, এই কথাটা লিখতে হবে, ঠিক আছে, এই কথাটা লিখতে হবে কিন্তু, ওকে। আচ্ছা, সো এই হচ্ছে তোমার ফার্স্ট ওয়ান যেটা দেখাচ্ছি, সেটা হচ্ছে এরকম সুন্দর করে কালারটা হচ্ছে একদমই হচ্ছে জাম কালার, ঠিক আছে, কেমন জাম, কেমন জাম, এটা এটা হচ্ছে তোমার হচ্ছে আমি বলি কেমন জাম, এই যে একটু কাছ থেকে দেখা দাও, কালারটা হচ্ছে ঠিক এরকম জাম কালার হবে, মানে হচ্ছে ডিপ একটা কালচা জাম কালার, হ্যাঁ, ডিপ একটা কালচা জাম, জামের উপরে যে কালারটা হয় এটা থেকে একটু হচ্ছে তোমার লাইট হবে, ঠিক আছে, কালারটা হচ্ছে ঠিক এরকম, একদম লাইভ দেখে অর্ডার করবা, বুঝে শুনে দেন হচ্ছে বিকাশ পেমেন্ট করে ড্রেস নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, ম্যাটেরিয়ালটা বলি, ম্যাটেরিয়ালটা হচ্ছে একদমই মসলিন নেটের, ঠিক আছে, নেটটা হচ্ছে খুবই হচ্ছে একদম এক্সক্লুসিভ একটা মসলিন নেটের মধ্যে হবে, ঠিক আছে। এন্ড ড্রেসের ডিজাইনটা হচ্ছে সামনে রাউন্ড গলা হবে, পেছনে রাউন্ড গলা, ঠিক আছে। যারা জয়েন করবা ধুমায়া লাইভটা শেয়ার করো, শেয়ার করে আমার এখানে কমেন্টস করো আপু শেয়ার ডান, শেয়ার করে আমার এখানে কমেন্টস করো শেয়ার ডান, একদমই মাথা নষ্ট প্রাইসে দিব, ঠিক আছে, একদমই মাথা নষ্ট প্রাইসে দিব। আচ্ছা, আমার এসি রিমোটটা কই রাখছে, প্রচুর, তোমরা সবাই লাইভ শেয়ার করো, আমি এখনই আসতেছি, লাইভটা শেয়ার করো, আমি এখনই আসতেছি। ওকে, লাইভটা শেয়ার করো, আমি এখনই দেখানো শুরু করে দিচ্ছি, ঠিক আছে। সো যার যার লাগবে ওয়ান পিস করে আছে, ওয়ান পিস করে আছে, যার যার লাগবে একদম বিকাশ করে, বিকাশ পেমেন্ট করে নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো দেখাচ্ছি ফার্স্টে হচ্ছে এইটা, এইটা হচ্ছে তোমার ফ্লোর টাচ গাউন, ঠিক আছে, এটা হচ্ছে ফ্লোর টাচ গাউন, একদমই উপর থেকে নিচ পর্যন্ত তোমার একদম উপর থেকে একদম নিচ পর্যন্ত পুরোটাই হচ্ছে গর্জিয়াস কাজ করা, সামনের দিকে এরকম রাউন্ড হবে, সামনের দিকে এরকম হচ্ছে রাউন্ড নেক পোর্শন হবে, পেছন দিকটাও হচ্ছে এরকম সুন্দর করে রাউন্ড রাউন্ড হবে, রাউন্ড শেপের গলা হবে, আর এরকম দুইটা ফিতা দেওয়া হয়েছে, ঠিক আছে। কাপড়টা হচ্ছে একদম মসলিন নেটের, হ্যাঁ, কোনো লোকাল নেট না, মসলিন নেটের কাপড়, কাপড়ের এই ডিজাইনটা, হাতার ডিজাইনটা হচ্ছে এরকম হবে, ঠিক আছে, হাতার ডিজাইনটা হচ্ছে এরকম সুন্দর করে দুইটা কুচি কুচি থাকবে, ঠিক আছে। ওকে, কালারটা বলি, কালারটা হচ্ছে জাম কালার, যে জামটা হচ্ছে তোমার উপরে, আমরা জাম যে খাই জামের উপরে যে কালারটা হয় ওটা, ওটা একটু বেশি কালচা, এটা থেকে একটু লাইট হবে, ওকে। যা যা জয়েন করছো প্রোফাইল শেয়ার ডান চাই, প্রোফাইল শেয়ার ডান, প্রাইস বলবো একটা করে পিস আছে, যা আমি যখনই প্রাইস বলবো যা যেটা লাগবে বিকাশ পেমেন্ট করতে হবে, ইনবক্সে বিকাশ পেমেন্ট করতে হবে, ঠিক আছে। ওকে, এন্ড যারা আমাকে দেখছো প্রোফাইল শেয়ার ডান করো, প্রোফাইল শেয়ার ডান, আজকে মাথা নষ্ট করা প্রাইসে দিব, মাথা নষ্ট করা প্রাইসে, ঠিক আছে, একদমই জাস্ট 3 ঘন্টার জন্য পড়া হয়েছে, একদমই নতুন আছে, জাস্ট 3 ঘন্টা আমি পড়ছি, তাই হচ্ছে প্রাইসটা একদম কমিয়ে দিব, ঠিক আছে। তো এই হচ্ছে তোমার আমার গাউনের ডিজাইনটা, কালারটা আমি আবারও বলতেছি, কালারটা কিন্তু সেম এরকম কালার হচ্ছে তুমি লাইভে দেখতেছো, ঠিক আছে, সেম এই কালারটাই হবে। সো এই হচ্ছে তোমার কালারটা, এন্ড কি কি আছে, কি কি আছে গাউনটার মধ্যে বলি, গাউনটার মধ্যে এরকম সুন্দর করে দুইটা পার্ট আছে, ঠিক আছে, গাউনের মধ্যে দুইটা পার্ট, দেখো এই যে কোনো পাতলা কিছু নাই, হ্যাঁ, দুইটা পার্ট আছে, দেখো ভিতরে হচ্ছে তোমার একদমই একটা শার্টিং কাপড় দিয়ে তোমার হচ্ছে আস্তর করা আছে, এন্ড এখানে কিন্তু তোমার ফোমের প্যাডও ইউজ করা হয়েছে, ঠিক আছে, ফোমের প্যাডও ইউজ করা হয়েছে, এন্ড হচ্ছে ডাবল পার্ট করা, সো বডি শো করার কোনো কারণ নাই, এন্ড পুরো এই জায়গাটার মধ্যে এই যে কাজগুলো দেখতেছি এগুলি স্প্রিং এর কাজ করা, হ্যাঁ, একদমই স্প্রিং এর কাজ করা, যেহেতু সামনে ওয়েডিং সিজন আসতেছে, সো এটা পরে একদমই গর্জিয়াস একটা লুকে তুমি হচ্ছে পার্টি পার্টি অ্যাটেন্ড করে আসতে পারবা, ঠিক আছে। প্রাইস বলবো, প্রাইস বলবো, সো আবারও বলছি এটা কিন্তু ওয়ান পিস আছে, ওয়ান পিস, যা লাগবে ইনবক্সে বিকাশ নাম্বার দিয়ে দিব, একদমই বিকাশ করে নিতে হবে, বিকাশ করে নিতে হবে, কারণ হচ্ছে ওয়ান পিস আছে, ঠিক আছে, যে নিবা সে শিওর হয়ে বিকাশ করে নিবা। আচ্ছা, তো এরকম হচ্ছে পুরো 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 গাউনটার মধ্যে এরকম সুন্দর করে স্প্রিং এর কাজ করা, আগে দেখে নাও কি কি আছে, ঠিক আছে, স্প্রিং এর কাজ করে, স্প্রিং কালারটা কিন্তু সেম এই কালারটাই হবে, একদম জাম কালার, জামটা হচ্ছে তোমার একটু হচ্ছে তোমার যে আমার এইটা থেকে একটু ডিপ কালার জাম, ঠিক আছে, এন্ড এরকম সুন্দর করে স্প্রিং এর কাজ, যেখানে তোমার স্প্রিং এর যে কালারটা আছে এটা হচ্ছে একটু তোমার গ্লিটারি জাম কালার, ঠিক আছে, একদম এইখান থেকে শুরু করে একদম পুরো হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত, একদম উপর থেকে নিচ পর্যন্ত প্রোফাইল শেয়ার ডান চাই আমি আজকে, ঠিক আছে, প্রোফাইল শেয়ার ডান করে যারা দেখছো, এই যে উপর থেকে নিচ পর্যন্ত পুরাটাই হচ্ছে স্প্রিং এর কাজ করা, পুরাটাই হচ্ছে স্প্রিং এর কাজ করা, এন্ড ভিতরে ভিতরে কিন্তু হচ্ছে তোমার ভিতরে এরকম সুন্দর করে হচ্ছে শার্টিং কাপড় দিয়ে হচ্ছে তোমার আস্তর করা আছে উপর থেকে নিচ পর্যন্ত, ঠিক আছে। সো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট,
এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, এগুলো কিন্তু পার্টি গাউনস। তো আমার কিন্তু তোমাদের ডেলিভারি দিতে গেলেও কিন্তু আমার কিন্তু অনেক চার্জ দিতে হবে, ঠিক আছে? তো যারা নিবা তাহলে বিকাশ করে নিতে হবে, বিকাশ করে আমি বলে দেবো কত টাকা বিকাশ করতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমার উপরের ডিজাইনটা, নিচে দামান পোর্শনটা অনেক বেশি গর্জিয়াস, ঠিক আছে? দামান পোর্শনে এরকম সুন্দর করে গর্জিয়াস করে হচ্ছে স্প্রিং এর কাজ করা আছে। এই যে এটা দেখো প্যানেলটা, ওকে? প্যানেল কিন্তু এখানে সুন্দর করে ফলস করা হয়েছে, ওকে? তো অনেক গর্জিয়াস একটা গাউন। আমি বডি বলে দিব, বডি কত এন্ড হচ্ছে লং লেন্থ কত সব বলে দিব, ঠিক আছে? তো ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দেখিয়ে দিলাম। এখন বলি স্লিভটা কেমন হবে। স্লিভটা কিন্তু হচ্ছে তোমার এই যে এরকম এতটুকু হাতা হবে, এই যে পুরো লং হয়ে যাবে স্লিভটা। স্লিভটা লং হয়ে যাবে, স্লিভের ভিতরে কোনো কাপড় না। যদি কোনো হেজাবি আপু এটাকে নাও তাহলে ভিতরে কাপড় ইউজ করে দেন স্লিভটা পরতে হবে, ঠিক আছে? আর স্লিভের ডিজাইনটা হচ্ছে স্লিভের মধ্যেও কাজ করা, স্লিভে এখানে কুচি কুচি করে হচ্ছে তোমার ডিজাইন করা হয়েছে, ওকে? আচ্ছা, তো এর সঙ্গে তো ওড়নাও আছে, এর সঙ্গে ওড়নাও আছে। আমি ফার্স্টে বডি বলি, এটা বডি কতটুকু আছে। এটা হচ্ছে আমি তোমার যখন আমি পরছি আমি মিনিমাইজ করে পরছি। এটার ভিতরে অনেক কাপড় আছে, আমি তোমাদেরকে দেখাই কতটুকু কাপড় আছে। এই যে এই যে কাপড় আছে ভিতরে, ঠিক আছে? এই যে কাপড় আছে। তারপর আমি তোমাদেরকে হচ্ছে একদমই বডি মাপ সহ বলতেছি যে কতটুকু মাপ আছে বডিতে। সো প্রোফাইল শেয়ার ডান করো, যারা জয়েন করছো প্রোফাইল শেয়ার ডান করে ফেলো, একটা করে প্রোফাইল শেয়ার ডান করে ফেলো, ওকে? এন্ড হচ্ছে কমেন্টস করে বলো যে আপু প্রোফাইল শেয়ার ডান। আচ্ছা, বডি দেখি কতটুকু আছে। সো সাইজ অনুযায়ী নিবা, তাহলে কোনো প্রবলেম হবে না, ওকে? আচ্ছা, এটা তোমার হচ্ছে 40 পর্যন্ত বডি আছে, ঠিক আছে? এটা 40 পর্যন্ত বডি আছে, 40 পর্যন্ত বডি আছে এটা, ঠিক আছে? ওকে, 40 পর্যন্ত বডি হবে। এন্ড যদি 40 কম হও তাহলে মিনিমাইজ করে পড়তে পারবা, ঠিক আছে? আচ্ছা, লং বলি, লং কতটুকু আছে। লং হচ্ছে একদম ফ্লোর টাচ, হ্যাঁ, একদম ফ্লোর টাচ। তো লং বলি বডি 40 হবে, ঠিক আছে? বডি 40 পর্যন্ত। এন্ড লংটা হচ্ছে, লংটা বলে দিচ্ছি লং কতটুকু। লং তোমার 58 পর্যন্ত হবে, লং 58 পর্যন্ত হবে, ঠিক আছে? সো বডি হচ্ছে 40 পর্যন্ত, লং 58 পর্যন্ত হবে। এটা কিন্তু ফ্লোর টাচ গাউন, ঠিক আছে? এটা হচ্ছে ফ্লোর টাচ গাউন। সো এটা লুকটা হচ্ছে একদমই এরকম আসবে। পুরো গাউনটার মধ্যে হচ্ছে স্প্রিং এর কাজ করা। যারা লাইভ দেখছো লাইভ শেয়ার করো, প্রোফাইল শেয়ার ডান চাই, ঠিক আছে? প্রোফাইল শেয়ার ডান চাই। সো এই হচ্ছে পুরো পুরো গাউনটা, যেটা ভিতরে ক্যান ক্যান আছে দেখাচ্ছি। এটার ভিতরে কিন্তু অনেকগুলো ক্যান ক্যান ইউজ করা হয়েছে, ঠিক আছে? কয়টা পার্ট দেখো, এই হচ্ছে একটা পার্ট, এই হচ্ছে একটা পার্ট, দেন এই হচ্ছে আরেকটা পার্ট যেটা তোমার শার্টিন কাপড়ে, যেটা একদমই হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান শার্টিন। আর এই হচ্ছে ক্যান ক্যানের পার্টটা, ঠিক আছে? এই হচ্ছে ক্যান ক্যানের পার্টটা, এই যে ক্যান ক্যান করা, ঠিক আছে? ক্যান ক্যান কিন্তু হচ্ছে তোমার অনেক কুচি কুচি করে করা। সো যখন তুমি গাউনটা পরো গাউনটা অনেক সুন্দর করে ফুলে থাকবে, ঠিক আছে? গাউনটা অনেক সুন্দর করে ফুলে থাকবে। তো এই হচ্ছে ফুল ফুল গাউনটা লুকটা। কারো যদি কোনো কোশ্চেন থাকে গাউন সম্পর্কে তাহলে আমাকে করতে পারো, আমি এখনই আনসার দিয়ে দিব, ঠিক আছে? ইনবক্সে এত কিছু বলা যাবে না, আমি বলে দিচ্ছি, কিন্তু ইনবক্সে এত কিছু জিজ্ঞেস করতে পারবো না, আপু এটা কি ওইটা কি। আমি সব লাইভে বলে দিচ্ছি, ঠিক আছে? বডি 40 পর্যন্ত হবে, লং 58 পর্যন্ত হবে, ঠিক আছে? তার থেকে যদি কেউ কম হও তাহলে মিনিমাইজ করে পড়তে পারবা, তার থেকে যদি কেউ কম হও তাহলে মিনিমাইজ করে পড়তে পারবা। লাইফ কি ডিস্টার্ব নাকি? কারো যদি কোনো কোশ্চেন থাকে। আচ্ছা, এটার সাথে দেখাবো, এটার সঙ্গে দোপাট্টা আছে। এটা যেহেতু একটা ফ্লোর টাচ গাউন, তো এটার সঙ্গে একটা দোপাট্টা আছে, ঠিক আছে? কোনো ধরনের প্যান্ট নাই, কিন্তু এটা কিন্তু ফ্লোর টাচ গাউন, সো কোনো ধরনের প্যান্ট নাই। সো এটা হচ্ছে তোমার গাউন থাকবে আর হচ্ছে তোমার দোপাট্টা থাকবে। এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টা হচ্ছে, এটা আবারও বলি, এটা হচ্ছে ম্যাটেরিয়ালটা, এটা হচ্ছে এইটা কিন্তু নেট বা নেটটা হচ্ছে মসলিন নেট, যেটাকে বলে। নেট দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে মশারি নেট। নেট হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে মশারি নেট আর একটা হচ্ছে মসলিন নেট। এটা হচ্ছে মসলিন নেট, এটা অনেক হাই কোয়ালিটির নেট, ঠিক আছে? এটা অনেক হাই কোয়ালিটির নেট। সো এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা তোমার একদমই 5 হাতের মতো লম্বা হবে। দোপাট্টা পুরোটার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে স্প্রিং এর কাজ করা, সুন্দর করে হচ্ছে স্প্রিং এর কাজ করা ফুল দোপাট্টার মধ্যে। এখন আমি প্রাইস বলে দিব, এখন আমি গাউনটার প্রাইস বলে দিব। যারা জয়েন করছো প্রোফাইল শেয়ার ডান করে লেখো আপু প্রোফাইল শেয়ার ডান।
প্রোফাইল শেয়ার ডান লেখো, প্রোফাইল শেয়ার ডান করে। ওকে, আচ্ছা এখন আমি গাউনের প্রাইস বলবো। এটা কিন্তু ওয়ান পিস আছে, আবারও বলছি এটা আমি জাস্ট 3 ঘন্টার জন্য পড়ছিলাম, এখনো ইনটেকের মতোই আছে। সো যে নিবা একদম বিকাশ করে নিতে হবে, বিকাশ করে, যেহেতু ওয়ান পিস আছে বিকাশ করে নিতে হবে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। তো এই হচ্ছে ফুল গাউনটা এন্ড ফ্লোর টাচ গাউন, এন্ড এই হচ্ছে গাউনটা দোপাট্টা। একদম জাস্ট লুকটা দেখো, জাস্ট অসাম একটা লুক। এটা হচ্ছে আমি তোমাদেরকে একদমই হচ্ছে মাথা নষ্ট প্রাইসে দিব, এবং প্রাইস একদমই ফিক্স থাকবে, এবং প্রাইস হচ্ছে একদমই ফিক্স থাকবে, ঠিক আছে? প্রাইস একদমই হচ্ছে ফিক্স থাকবে। যে নোটসি ক্যামেরা সরে গেছে, উফ। ওকে, সো কত টাকা প্রাইস? যারা নিবা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবা, জাস্ট ওয়ান পিস আছে। সো এটা আমি যখন পারচেজ করছিলাম তখন এটা পড়ছিল হচ্ছে তোমার 8000 টাকা, ঠিক আছে? বাট আজকে আমি এই ফ্লোর টাচ গাউনটা অনলি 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 2500 টাকায় দিব, 2500 টাকা। দেখ কি হয়েছে, হেডফোনটা খুললেই ভালো হইতো। অনলি 2500 টাকা দিয়ে হচ্ছে পেয়ে যাবা, ঠিক আছে? ওকে, অনলি 2500 টাকা দিয়ে এই পার্টি গাউনটা পেয়ে যাবা। একদমই একদমই ইনটেক আছে, কোনো ধরনের ছেঁড়া ফাটা কিছু নাই, ঠিক আছে? জাস্ট 3 ঘন্টার জন্য পড়া হয়েছে। সো অনলি 2500 টাকা দিয়ে এই ফ্লোর টাচ গাউনটা পাবা। যারা নিবা বিকাশ করতে হবে, বিকাশে অবশ্যই তোমাকে হচ্ছে 1500 টাকা হচ্ছে বিকাশ করতে হবে, ঠিক আছে? তোমাকে এটা নেওয়ার জন্য বিকাশে 1500 টাকা বিকাশ করতে হবে, ঠিক আছে? ওকে, সো প্রাইস হচ্ছে কত? 2500 টাকা। যা লাগবে স্ক্রিনশটে নিয়ে ফেলবা। হ্যাঁ, সরিয়ে ফেললাম আমি। একদমই হচ্ছে ইনটেক, জাস্ট হচ্ছে তোমার 3 ঘন্টার জন্য পড়া হয়েছে। ওকে, কি হইলো, জিত লাগে না? ওকে, তাহলে বলে দিলাম কত, 2500 টাকা, ঠিক আছে? যার লাগবে স্ক্রিনশট নিয়ে হচ্ছে বিকাশ করে দেন হচ্ছে ড্রেসটা নিতে হবে। ওকে, আচ্ছা এখন আরেকটাই যাব। যারা যারা দেখছো প্রোফাইল শেয়ার ডান করে ফেলো, প্রোফাইল শেয়ার ডান, ঠিক আছে? আজকে মনে হেডফোন না ইউজ করলে ভালো হতো, হেডফোনটা আমি নড়াচড়া করি আর মোবাইলটা সরে যায়, ঠিক আছে? আচ্ছা এখন দেখাবো আরেকটা, দেখো এই যে আরেকটা, এটা একটু সারারা টাইপের, ঠিক আছে? এটা একটু সারারা টাইপের। ওকে, সো এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স কালেকশন, ঠিক আছে? এটার ডিজাইনটা একটু বলি, ডিজাইনটা হচ্ছে উপরের দিকে এরকম থাকবে, এই যে গলাটা হচ্ছে এরকম থাকবে, হ্যাঁ, চেন সিস্টেমের, এই যে চেন সিস্টেমের। ওকে, এন্ড পেছনটা তোমার হচ্ছে এরকম ভাবে থাকবে। কেউ প্রোফাইল শেয়ার ডান করতেছো না, লাইভটা প্রোফাইল শেয়ার ডান করতে হবে, প্রোফাইল শেয়ার ডান, ঠিক আছে? লাইভটা প্রোফাইল শেয়ার ডান করে হচ্ছে কমেন্টস করো লাইভটা প্রোফাইল শেয়ার ডান করছি। আচ্ছা, সো এই ডিজাইনটা হচ্ছে ব্যাক পোর্শনটার মধ্যে এরকম করে একটা রাউন্ড করে গলা আছে, আর এখানে কলার সিস্টেম, এন্ড সামনের দিকটা হচ্ছে এই যে এরকম ভাবে থাকবে। এখানে কাজটা বলি, কাজটা হচ্ছে খুব সুন্দর, এখানে গোল্ডেন কালার দিয়ে হচ্ছে শেরওয়ানি গলা করা, আর এখানে হচ্ছে তোমার একদমই গর্জিয়াস করে একটা এমব্রয়ডারি করা আছে, যেটা হচ্ছে পেস্টাল কালারের, ঠিক আছে? মাঝখানে এগুলো দেখো, সেগুলো হচ্ছে তোমার গোল্ডেন কালার জারি সুতোর একটা কাজ করা আছে, এন্ড এখানে হচ্ছে তোমার গোল্ডেন কালার দিয়ে এখানে কিন্তু প্যাড ইউজ করা, যেহেতু ইন্ডিয়ান, সবগুলো ইন্ডিয়ান, তো সবগুলোতে প্যাড ইউজ করা হয়েছে, ঠিক আছে? আর এখানে খুব সুন্দর করে একটা গর্জিয়াস বুটিক্স ডিজাইন আছে, ঠিক আছে? এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স কালেকশন, এন্ড ব্যাক পার্টটার মধ্যে এরকম সুন্দর করে হচ্ছে ডিজাইন করা। ওকে, আচ্ছা, এটার হাতাটা হচ্ছে নেটের হবে,
আর নিচের দিকটা হচ্ছে এরকম ফাড়া থাকবে, নিচে স্কার্ট আছে। হ্যাঁ, আমি তোমাদের ফার্স্টে আমি এটা দেখাচ্ছি আগে, এরকম স্কার্ট আছে নিচে। তো এরকম মাঝখান দিয়ে ফাড়া থাকবে। আর এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে তোমার টিস্যু নেট, ঠিক আছে, সরি এটা মশারি নেট বলে, এটাকে বলে মশারি নেট। এটার ম্যাটেরিয়ালটা হবে মশারি নেট। অ্যান্ড এটা হচ্ছে তোমার এখানে সুন্দর করে এই যে পুরাটা একদম ঘেরটা হচ্ছে এখানে সুন্দর করে এই যে এরকম করে হচ্ছে তোমার এয়া করা, এই যে এরকম করে তোমার একটা কাজ আছে। হ্যাঁ, এরকম করে ফ্লাওয়ার ফ্লাওয়ার করে কিছু গর্জিয়াস একদম কপার গোল্ড কালারের কাজ আছে, ঠিক আছে, একদম এরকম করে করে ওকে পুরোটা কাজ করে। পেছন সাইডটাও হচ্ছে কাজ করে, যে পেছন সাইডটাও হচ্ছে এরকম সুন্দর করে কাজ করা। ওকে, আচ্ছা আমি এটা স্কার্টটা দেখাচ্ছি। আচ্ছা, এটা স্কার্টটা হচ্ছে এই যে এটা স্কার্টটা হচ্ছে এটা স্কার্টটা হচ্ছে এটা হবে। স্কার্টে তোমার স্কার্টটা এরকম ভাবে থাকবে, স্কার্টের তোমার ঘেরটা হচ্ছে এরকম হবে, ঠিক আছে, আমি মাপ টাপ সব বলে দিব। ওকে, স্কার্টটা হচ্ছে তোমার উপরের দিকে হচ্ছে তোমার টিস্যু আছে, এন্ড নিচের দিকে হচ্ছে এই যে শার্টিনের কাপড় আস্তর আছে। হ্যাঁ, একদম সুন্দর করে এখানে তোমার নিচের দিকে সুন্দর করে গোল্ডেন কালারের কিন্তু প্যানেল আছে একটা। ওকে, তো নিচে থাকবে এরকম স্কার্ট, নিচে থাকবে এরকম স্কার্ট, এন্ড উপরে থাকবে হচ্ছে ডিজাইনটা। ডিজাইনটা কিরকম ভাবে তোমাদের দেখাচ্ছি, এই যে জিনিসটা এরকম ভাবে হবে। এন্ড নিচে থাকবে স্কার্টটা, এই যে নিচে স্কার্ট থাকবে, এন্ড এটার সঙ্গে থাকবে হচ্ছে দোপাট্টা, ঠিক আছে, ডিজাইনটা এরকম ভাবে হবে। ডিজাইনটা এই যে এরকম ভাবে হবে, অন্য পরে দেখাই। ডিজাইনটা হবে এরকম, এই যে এই জাস্ট সি এরকম হবে ডিজাইনটা। ওকে, নিচে স্কার্ট থাকবে, উপরে থাকবে এই পোর্শনটা। সো এটাও কিন্তু ফ্লোর টাচ গাউন। হ্যাঁ, বাট একটু হচ্ছে সারারা স্টাইলে, একটু হচ্ছে সারারা স্টাইলে, বাট এটাও হচ্ছে ফ্লোর টাচ গাউন। ওকে, সো এরকম ভাবে ডিজাইনটা দেখো, পুরাটার মধ্যে এরকম সুন্দর করে কাজ করা, যে কাজটা হচ্ছে তোমার একদমই হচ্ছে ডিজাইনার কালেকশন, একদম এরকম সুন্দর করে গর্জিয়াস করে তোমার কপার গোল্ড কালার দিয়ে কিন্তু হচ্ছে তোমার কি বলে ফোম ফোম কি জানি বলে, এটাকে ফোম এমব্রয়ডারি বলে, ঠিক আছে, ফোম এমব্রয়ডারি দিয়ে হচ্ছে পেছনটা কাজ করা। হ্যাঁ, আর দামানটা হচ্ছে যেরকম ভাবে দামানটার মধ্যে এরকম করে সুন্দর করে কাট ওয়ার্ক করে কাজ করা আছে, ঠিক আছে। সো আমি এটা বডিটা বলে দিই, বডিটা কতটুকু। এটা হচ্ছে একদম ফুল বডি বলে দেবো, এটা তোমার মিনি, এটা যেমন আমার শেপ অনুযায়ী তোমার ইয়া করা আছে, বাট যা লাগবে একদম রিয়েল বডিটা আমি বলে দিচ্ছি কতটুকু বডি, ঠিক আছে। আচ্ছা, এটা যাদের 38, এটা হচ্ছে যাদের 38 বডি তারা নিবা, যাদের বডি 38 তাদের জন্য, ঠিক আছে। বাঁকা হয়ে যাচ্ছে কেন? যাদের বডি কিনা 38, এটা হচ্ছে তাদের জন্য 38 বডি হবে, ঠিক আছে। আর স্লিভটা হচ্ছে 3/4 হবে। স্লিভের মধ্যে কিন্তু কাপড় আছে, ঠিক আছে, আমি হচ্ছে আমার সাইজ অনুযায়ী তোমার হচ্ছে আমি হাতাটা ইয়া করছিলাম। এই যে কাপড় আছে, স্লিভে কাপড় আছে। সো 38 যাদের বডি তারা এটা নিবা। লং এটা অনেক আছে, লং এটা 58 পর্যন্ত হবে, লং এটা 58 পর্যন্ত হবে। এন্ড এটার হচ্ছে দোপাট্টা হচ্ছে এরকম সুন্দর একটা মশারি একটা দোপাট্টা থাকবে। দোপাট্টার সাইজটা হচ্ছে এভারেজ সাইজ হবে। দোপাট্টার মধ্যে এরকম সুন্দর করে গোল্ডেন কালারের পাড় আছে। তো এটা কালারটা হচ্ছে তোমার পেস্টেল কালারের, ঠিক আছে, কালারটা হচ্ছে পেস্টেল কালার। সো আমি এখন হচ্ছে তোমাদেরকে ধরে প্রাইসটা বলে দিব, ঠিক আছে, ধরে প্রাইসটা বলে দিব। সো এই হচ্ছে স্কার্টটা, এই হচ্ছে স্কার্ট। আমি একটা কাজ করি, আমি হেডফোনটা খুলে ফেলি, হেডফোনটার কারণে আমার পুরো বুঝতেছি না, ক্যামেরাটা বারবার বাঁকা হয়ে যাচ্ছে। তোমরা কি আমার কথা ঠিক মতো বুঝতেছো? আচ্ছা, সো আমি স্কার্টটা ধরি, এই হচ্ছে স্কার্টটা। আচ্ছা, স্কার্টের কোমরটা বলি কতটুকু হবে। হ্যাঁ, স্কার্টের কোমর বলি কতটুকু হবে, এটার কোমরটা হবে হচ্ছে, আমি কিন্তু সব সাইজ বলে দিচ্ছি কতটুকু কতটুকু হবে, একদম সাইজ অনুযায়ী হচ্ছে তোমরা নিবা, ঠিক আছে, যার যার সাইজ অনুযায়ী নিবা। আচ্ছা, কোমর হচ্ছে তোমার
কোমর 32 পর্যন্ত হবে, ঠিক আছে, কোমর 32 পর্যন্ত হবে। ওকে, ঠিক আছে। সো এই হচ্ছে তোমার 33 পর্যন্ত হবে, ভুল বলছি, হ্যাঁ। সো এই হচ্ছে তোমার স্কার্টটা, এন্ড এই হচ্ছে স্কার্টের উপরের পার্টটা। আমি দেখাচ্ছি ডিজাইনটা কেমন হবে, যা লাগবে স্ক্রিনশট দিয়ে বিকাশ করে দেন নিবা, ঠিক আছে। এই যে ডিজাইনটা হচ্ছে এরকম, স্কার্টটা পরবার উপরে থাকবে এরকম। এটা কিন্তু ফ্লোর টাচ গাউন, হ্যাঁ, এটাও হচ্ছে ফ্লোর টাচ গাউন। তো এরকম ভাবে ডিজাইন থাকবে, ঠিক আছে, এই যে এরকম ভাবে থাকবে। এটাও ফ্লোর টাচ গাউন, এন্ড এটার দোপাট্টা হচ্ছে এই যে, এটা দোপাট্টা হচ্ছে এই যে, এই হচ্ছে দোপাট্টা। সো ডিজাইনটা কিন্তু ঠিক এরকম ভাবে হবে। গলাটা হচ্ছে শেরওয়ানি গলা হবে, আর এটা হচ্ছে ফ্লোর টাচ গাউন। সো এটার প্রাইস হবে হচ্ছে অনলি 1500 টাকা, ঠিক আছে, একদম 1500 টাকা দিয়ে পেয়ে যাবা যারা নিবা। একদমই বিকাশ করতে হবে, বিকাশ হচ্ছে 1000 টাকা করতে হবে, ঠিক আছে, 1500 টাকা, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। ওকে, সো এটা প্রাইস বললাম কত, 1500 টাকা। যারা নিবা তারা হচ্ছে একদম 1000 টাকা বিকাশ করে দেন হচ্ছে নিতে হবে, ঠিক আছে, 1500 টাকা। ওকে, এখন আরেকটা দেখাবো। এখন দেখাবো, দেখো এখন কি দেখাবো, এখন দেখাবো হচ্ছে একটা চায়না গাউন, ঠিক আছে, এখন দেখাবো হচ্ছে চায়না গাউন। এই যে সি, এটা আজকে এরকম একটা প্রাইসে দিব, ঠিক আছে। অনেক আপু থাকে এই টাইপের চায়না গাউন পরার, বাট তারা পড়তে পারে না, সো ওই আপুদের জন্য আজকে এই চায়না গাউনটা, ঠিক আছে। তো এটা আজকে আমি এমন একটা প্রাইসে দিব। ওকে, এটা হচ্ছে চায়না গাউন, আর এটা কালারটা বলি কি কালার, এটা কালারটা হচ্ছে একদমই একদমই পিচি পিঙ্ক কালার, খুব লাইট একটা পিচি পিঙ্ক কালার, খুব লাইট। একটু প্রোফাইল শেয়ার ডাউন করে ফেলো, আছে কেউ প্রোফাইল শেয়ার ডাউন করতেছো না, লাইভে জয়েন করলে একটা প্রোফাইল শেয়ার ডাউন করতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার চায়না গাউন, এন্ড এটা কালারটা আমি বলি, কালারটা হচ্ছে একদমই পিচ পিঙ্ক কালার, খুব লাইট একটা পিচ পিঙ্ক কালার। এন্ড এটার ডিজাইনটা হচ্ছে এরকম ভাবে হবে। এখানে খুব সুন্দর করে হচ্ছে তোমার কি বলে এটাকে, একদম সুন্দর করে গর্জিয়াস করে কিছু ফ্লাওয়ার ফ্লাওয়ার এমব্রয়ডারি করা আছে, যেটা হাই কোয়ালিটি। হ্যাঁ, এটা যদি একটু দাগ আছে এখানে, সো আমি একদমই কম প্রাইসে দিয়ে দেবো এটা, ঠিক আছে। এখানে আবার দেখেন, এখানে হালকা একটু দাগ আছে কিন্তু, ঠিক আছে, হালকা একটু দাগ আছে, সো বুঝে শুনে অর্ডার করবা। আর এখানে কাপড়টা হচ্ছে তোমার, এখানে কাপড়টা হচ্ছে তোমার নেটের আছে, আর ভিতরে কিন্তু আরেকটা ডাবল নেট দিয়ে করা এই জায়গার পোর্শনটা, ঠিক আছে। এন্ড এইখানে ডিজাইনটা হচ্ছে এরকম ভাবে থাকবে, ডিজাইনটা হচ্ছে এখানে প্যাড ইউজ করা হয়েছে, আর এখানে সুন্দর করে হচ্ছে কিছু ফ্লাওয়ারের একদমই গর্জিয়াস একটা হচ্ছে পিচি পিঙ্ক কালারের ফ্লাওয়ার দিয়ে হচ্ছে ডিজাইন করা, মাঝখানে মাঝখানে এরকম সুন্দর সুন্দর করে কিছু হচ্ছে তোমার ক্রিস্টাল পাথর, যেটাকে বলে ক্রিস্টাল পাথর আছে, স্টোন আছে, ঠিক আছে, এরকম সুন্দর করে ডিজাইন করা। তো একদমই উপর থেকে নিচ পর্যন্ত ডিজাইন করা। ওকে, একদম উপর থেকে নিচ পর্যন্ত জাস্ট দেখো, এটা কিন্তু চায়না গাউন, হ্যাঁ, একদম পুরা হচ্ছে এখানে ডিজাইন করা, এন্ড নিচের দিকে হচ্ছে ডিজাইন করা। এটা অনেক লম্বা, ঠিক আছে, এটা কিন্তু অনেক লম্বা। এটা হচ্ছে চায়না গাউন, যখন তুমি হাঁটবা এটা পুরো তোমার হচ্ছে ফ্লোর টাচ করবে, ঠিক আছে। আচ্ছা, এখানে কিন্তু তোমার অনেকগুলো কাপড় ইউজ করা হয়েছে, আমি দেখাচ্ছি। এই যে ওটা কিন্তু অনেক ভারী, হ্যাঁ, এই দেখো এই একটা কাপড়, হ্যাঁ, এই একটা কাপড়, তারপর হচ্ছে এই একটা কাপড়, নেটের কাপড় তো কয়টা, একটা দুইটা, ঠিক আছে, দেন আরেকটা, কয়টা হইলো, তিনটা, তারপর হচ্ছে এই যে চারটা, এন্ড দেন হচ্ছে আর এই পাঁচটা, তারপর নিচের দিকে হচ্ছে তোমার শাটিন আছে, শাটিন কাপড়, তারপর হচ্ছে নিচের দিকে তোমার ক্যান ক্যান ইউজ করছে। সো প্রায় 7টা পরত দিয়ে তোমার হচ্ছে চায়না গাউনটা করা আছে। সো এটা হচ্ছে চায়না গাউনের একদম
ফ্রন্ট পার্টটা এন্ড ব্যাক পার্টটা। এটা সিস্টেমটা হচ্ছে এখানে ফিতা ইউজ করতে, ফিতা আছে, ঠিক আছে? এটা সিস্টেমটা হচ্ছে এখানে ফিতা আছে, তোমাকে ফিতা বেঁধে বেঁধে দেন জিনিসটাকে পড়তে হবে, ঠিক আছে? এই জিনিসটা হচ্ছে এরকম শার্টিং কাপড় দিয়ে এরকম ভাবে অ্যাডজাস্ট করে, এখানে লম্বা ফিতা আছে, ফিতা তোমাকে এরকম ক্রস ক্রস করে একদম এই পর্যন্ত বেঁধে তোমাকে পড়তে হবে। এটা ব্যাক পার্টটাও সুন্দর করে কাজ করা, এটা ব্যাক পার্টটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করে। এটা কিন্তু একদম অরিজিনাল চায়না গাউন, ঠিক আছে? একদম অরিজিনাল। আমি যখন পারচেস করছিলাম তখন 12,000 টাকা দিয়ে পারচেস করছিলাম, ঠিক আছে? তো এটা পুরোটাই হচ্ছে কাজ করা, পুরোটাই হচ্ছে কাজ করা, ঠিক আছে? খুব সুন্দর একটা কালার। এন্ড এটা স্লিভটা বলি, এটা স্লিভটা হচ্ছে তোমার, স্লিভটাও কাজ করা থাকবে, স্লিভটার এখানে এখানে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। দেন এটা হচ্ছে তোমার নেটের কাপড়, নেটটা খুব হাই কোয়ালিটির, এন্ড এখানে স্লিভের মধ্যে কাজ করা আছে, ঠিক আছে? আচ্ছা, এটার বডিটা আমি বলে দিই, এটার বডিটা কতটুকু, সবাই দিতে পারবা না, যাদের বডি কিনা একদম সেম সেম হবে তারা নিতে পারবা, ঠিক আছে? তো আমি বডির মাপটা বলে দিচ্ছি যে কত বডির আপুরা হচ্ছে এটাকে নিতে পারবা। যারা যারা দেখছো লাইভটা শেয়ার করো, প্রোফাইল শেয়ার ডান করে ফেলো, প্রোফাইল শেয়ার ডান, ঠিক আছে? আচ্ছা, এটার বডি বলি, এটার বডি যাদের কিনা হচ্ছে তোমার 38 তারা নিতে পারবা। 38 যাদের বডি আছে, ঠিক আছে? 38 একটু রিস্ক হয়, 36 যাদের বডি আছে তারা ইজিলি নিয়ে নিবা। 36, ঠিক আছে? 36 বডি যাদের আছে তারা হচ্ছে, আর 38 যদি নাও তাহলে তোমাকে হচ্ছে এখানে একটা এক্সট্রা কাপড় ইউজ করে পড়তে হবে, ঠিক আছে? 38 পর্যন্ত হবে। তো এই হচ্ছে গাউনটা দেখালাম, এটা হচ্ছে তোমার চায়না গাউন, এটা হচ্ছে তোমার চায়না গাউন একদম অরিজিনালটা, ঠিক আছে? একদম অরিজিনালটা। আমার নড়াচড়া করলে আমার ইয়াটা সরে যাচ্ছে। এটা হচ্ছে চায়না গাউন, ওকে? একদমই সেম, দেখো একদম পুরা ফ্লোর টাচ, এটা যখন পরবা তখন একদমই পুরা ডলের মতো লাগে, ঠিক আছে? একদম পুরা হচ্ছে একদমই ফুলে থাকবে, যেহেতু এখানে একটু দাগ আছে, দ্যাটস এটার মধ্যে কিন্তু কোনো ওড়না নেই। আমি আবারও বলি, এটা যেহেতু চায়না গাউন, এটার মধ্যে কোনো ওড়না নাই, এটার মধ্যে কোনো প্যান্ট নাই, ঠিক আছে? এটা আমি যখন পারচেস করছি এটা এরকমই ছিল। এটা হচ্ছে চায়না গাউন, ঠিক আছে? তো যাদের চায়না গাউন লাগবে, আমি একদমই এটা 12,000 টাকা দিয়ে আমি পারচেস করছি। তো চায়না গাউনের প্রাইস অনেক অনেক অনেক, বাট আজকে আমি একদম ইতিহাস করা একটা প্রাইসে চায়না গাউনটা দিয়ে দিব। যাদের চায়না গাউন পরার শখ আছে, অনলি অনলি 1500 টাকা দিয়ে এই গাউনটা পাবা, অনলি 1500 টাকা দিয়ে চায়না গাউনটা পাচ্ছে। ও মাই গড, কি করতেছি আমি! হ্যাঁ, শুধুমাত্র এখানে একটা দাগ আছে, দ্যাটস হোয়াই আমি 1500 টাকা দিয়ে এই চায়না গাউন দিয়ে দিব। যারা নিবা তারা স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার বাসা অ্যাড্রেস দিয়ে অর্ডার করে বিকাশ করতে হবে হচ্ছে 1000 টাকা, ঠিক আছে? 1000 টাকা বিকাশ করতে হবে, ওকে? সো 1500 টাকা দিয়ে হচ্ছে এটা পেয়ে যাবো, ওকে? সরিয়ে ফেললাম। আচ্ছা, এখন আরো দুইটা গাউন দেখাবো, এখন হচ্ছে আরো দুইটা হচ্ছে গাউন দেখাবো। আচ্ছা, ফার্স্টে এটা দেখাবো। আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে ওয়ান পিস, এটাও হচ্ছে ওয়ান পিস, ওকে? এটাও হচ্ছে ওয়ান পিস, এন্ড এটার সাথে কোনো ধরনের প্যান্ট ওড়না নাই। সো যার লাগবে সে একটা প্যান্ট, ব্ল্যাক কালার প্যান্ট ওড়না দিয়ে পরে ফেলতে পারবে। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, এটা ব্ল্যাক কালারের, এটাও হচ্ছে তোমার হচ্ছে একদমই সুন্দর একটা নেটেড, ঠিক আছে? যারা দেখছো লাইভটা প্রফেশনাল করে ফেলো, এটা হচ্ছে ফুললি নেটেড, ঠিক আছে? ফুললি নেটেড, এন্ড এটার ডিজাইনটা খুব সুন্দর এরকম ভাবে থাকবে, একদমই ব্ল্যাক কালারের মধ্যে কুচকুচে ব্ল্যাক কালার, কুচকুচে ব্ল্যাক কালারের মধ্যে এই যে দেখো এরকম সুন্দর করে লং হাতা হবে। একটু একটু পাতলা আছে, যদি কারো পাতলায় প্রবলেম থাকে তাহলে এটা কাপড় ইউজ করতে পারবা। আর এখানে সুন্দর করে গোল্ডেন কালারের পার আছে, এন্ড ডিজাইনটা হচ্ছে তোমার এরকম শেরওয়ানি গলা থাকবে, এখানে সুন্দর করে চওড়া করে রেড কালারের হচ্ছে পার দেওয়া, যেখানে এরকম সুন্দর করে গোল্ডেন কালারের হচ্ছে পাতি স্টোন করা আছে। হ্যাঁ, এটা ইন্ডিয়ান একটা কালেকশন, তো উপর থেকে নিচ পর্যন্ত এরকম ভাবে থাকবে, আর নিচের দিকটা খুব ঘেরা আছে, নিচের দিকটা এরকম ঘেরা আছে, খুব সুন্দর কুচি কুচি করে কিছু প্যানেল আছে নিচে, গোল্ডেন এন্ড রেড কালার মিক্সড আপ করা, ওকে? সো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটার সাথে কোনো ওড়না বা প্যান্ট নাই, ওয়ান পিস, ঠিক আছে? আমি বলে দিই এটা বডি কতটুকু হবে, বলে দিই বডি কতটুকু হবে। যারা দেখছো লাইভটা প্রোফাইল শেয়ার করে ফেলো, ওকে? আর একটু কমেন্টস করো, একটু কমেন্টস করো, কারো কোনো ইনকোয়ারি থাকলে কমেন্টস করো, আমি বলে দিই বডিটা কতটুকু হবে। তো এটা বডিটা হবে হচ্ছে,
এটার বডি 36 পর্যন্ত হবে, ঠিক আছে, এটার বডি 36 পর্যন্ত হবে, এটা 36 পর্যন্ত হবে। এটাও হচ্ছে লম্বা, এটা হচ্ছে তোমার লম্বাটা হবে হচ্ছে তোমার লম্বা হচ্ছে 50 পর্যন্ত হবে। এটাও হচ্ছে তোমার ফ্লোর টাচ একটা ওয়ান পিস গাউন। ওকে, এর সঙ্গে কোনো ধরনের ওড়না নেই, কোনো ধরনের প্যান্ট নেই। সো এটার বডিটা হবে 36 পর্যন্ত আর লং হাত হবে। সো এটা প্রাইসটা বলি, এটার প্রাইসটা হচ্ছে অনলি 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 900 টাকা, অনলি 900 টাকা দিয়ে দিব এটা। একদমই হচ্ছে তোমার একদমই কোনো দাগ নাই, কিছু নেই, ছেঁড়াফাটা কিছু নেই, জাস্ট আমি যেহেতু একবার পরছি তাই এটা 900 টাকা দিয়ে পেয়ে যাবে। আর নিবা স্ক্রিনশট নিয়ে ফেলবা। আর এটার ক্ষেত্রে তোমাকে বিকাশটা পুরো 900 টাকা করতে হবে, ঠিক আছে, পুরো ফুল পেমেন্ট এটা বিকাশ করে নিতে হবে, পুরো ফুল পেমেন্ট এটা বিকাশ করে নিতে হবে অনলি 900 টাকা। তো এই হচ্ছে ব্ল্যাক কালারটা দেখিয়ে দিলাম। এখন লাস্ট ওয়ান গাউন দেখাবো, লাস্ট ওয়ানটা এই যে সুন্দর একটা অফ হোয়াইট কালারের, ঠিক আছে, যারা দেখছো লাইভটা প্রোফাইল শেয়ার করে ফেলো, যারা নিবা ওয়ান পিস করে আছে একদমই শিওর হয়ে বিকাশ করে নিতে হবে। আচ্ছা, এটা হচ্ছে ডাবল পার্টের হচ্ছে একটা গাউন। ওকে, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের, এটার কাপড়টা হচ্ছে মাসলিনের, এটা কাপড়টা হচ্ছে মাসলিনের। এই প্রত্যেকটা ড্রেস হচ্ছে পার্টি ওয়্যার। ওকে, এটা হচ্ছে মাসলিনের, এটা ফার্স্টে ড্রেসটা থাকবে এরকম, উপরে কোটি আছে, ঠিক আছে। তো এরকম মাসলিনের মধ্যে হচ্ছে তোমার অফ হোয়াইট কালার, হাতাটা হচ্ছে লং হবে, হাতাটা লং হবে অ্যান্ড মাসলিন। এখানে কিন্তু তোমার সুন্দর করে একটা স্যান্টনের কাপড় দিয়ে কিন্তু পুরো হচ্ছে আস্তর দেওয়া আছে, বডি শো করবে না। আর এটা মাঝখানে এখানে সুন্দর করে হচ্ছে তোমার এরকম কাজ করা আছে, গোল্ডেন কালারের একদম স্টোনের কাজ করা, এখানে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। ওকে, একদম নেক পোর্শনটায়। ওকে, তো এখানে হচ্ছে উপরের পার্টটা, নিচের পার্টটা হচ্ছে এরকম ভাবে থাকবে। নিচের পার্টটা হচ্ছে তোমার সুন্দর অফ হোয়াইটের মধ্যে মসলিন কিন্তু, হ্যাঁ, এন্ড ভিতরে কাপড়টা হচ্ছে এই যে ভিতরে কাপড়টা কিন্তু স্যান্টুনের, ঠিক আছে, স্যান্টুনের। সো এটা হচ্ছে তোমার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, স্লিভটা কিন্তু লং স্লিভ হবে, এটা হচ্ছে মাসলিনের। আর এটার উপরে কিন্তু হচ্ছে এরকম সুন্দর করে একটা কোটি থাকবে, হ্যাঁ, এটার উপরে খুব সুন্দর করে একটা কোটি থাকবে। এই যে এ দেখো, এই যে খুব সুন্দর করে কোটি আছে, কোটিটা হচ্ছে তোমার হাতা কাটা হবে। এই কোটিটা তুমি উপর দিয়ে পরবা, এই যেভাবে হাতাটার উপর দিয়ে কোটিটা পরবা। এই যে এই দেখো ডিজাইনটা এরকম হবে, এটা হচ্ছে ডাবল পার্টের, ঠিক আছে, এটা হচ্ছে ডাবল পার্টের। এই যে এরকম ভাবে থাকবে, ঠিক আছে, এরকম ভাবে থাকবে ডিজাইনটা। সো এটা কোটির পিছনটা হচ্ছে তোমার এটাও মসলিনের এন্ড পিছন সাইডটা হচ্ছে এরকম ভাবে থাকবে। হ্যাঁ, কাজ করা হচ্ছে সামনের দিকটা, সামনের দিকটা কোটিটার মধ্যে কাজ করে। এই যে সামনের দিকে কোটিটার মধ্যে এরকম সুন্দর করে হচ্ছে তোমার এমব্রয়ডারি প্লাস হচ্ছে এরকম সুন্দর করে কিছু স্টোনের, হ্যাঁ, স্টোন পাতে স্টোনের কাজ করা আছে। সো ফুল গাউনটা হচ্ছে এরকম। এটা বডিটা বলে দেবে বডি কতটুকু, ঠিক আছে। ডিজাইনটা আমি বলি, ডিজাইনটা তোমরা দেখে নাও। এই যে এরকম হবে ডিজাইনটা, এই এটা তোমার এভাবে বাঁধতে হবে, এই যে ফিতা আছে, এই যে এখন দেখো, এখন বুঝবা। এই যে ওকে, এই হচ্ছে ডিজাইনটা। সো ডাবল পার্টের, এটা হচ্ছে ডাবল পার্টের, লং কিন্তু একদম 50 প্লাস হবে, ঠিক আছে, একদম ফ্লোর টাচ গাউন। এটা বডি বডি কতটুকু পর্যন্ত হবে বডিটা? আচ্ছা, এটার বডি হচ্ছে 40 পর্যন্ত হবে, এটার বডি 40 পর্যন্ত হবে, ঠিক আছে। যাদের সাইজ 40 আছে তারা এটা নিতে পারবা, 40 পর্যন্ত বডি হবে। সো এটা প্রাইসটা বলি, এটার সাথে কোনো ধরনের দোপাট্টা বা প্যান্ট নাই। সো এই ডাবল ডাবল কোটিওয়ালা গাউনটার প্রাইসটা বলি, এটা পাবা অনলি 1000 টাকা দিয়ে, ঠিক আছে, অনলি 1000 টাকা দিয়ে এই গাউনটা পেয়ে যাবা, ডাবল পার্টের গাউন মসলিনের মধ্যে, একদমই কম প্রাইসে দিচ্ছে। নিবে স্ক্রিনশট নিয়ে ফেলবে, বিকাশ করতে হবে, ঠিক আছে, বিকাশ পেমেন্ট করে তারপর নিতে হবে। ওকে, সেই হচ্ছে আজকে অল পার্টি ওয়্যার গাউন দেখালাম। যারা নিতে চাচ্ছ তারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার বাসায় অ্যাড্রেস দিয়ে বিকাশ পেমেন্ট করে দেন হচ্ছে নিতে হবে। এন্ড আমার পর ড্রেসটা কিন্তু হচ্ছে তোমার আনস্টিচ, এটা নিতে গেলে তোমাকে হচ্ছে আনস্টিচ নিতে হবে, এটা প্রাইসটা হচ্ছে 999 টাকা, ঠিক আছে, এটা কিন্তু তোমার আনস্টিচ পাবা, ঠিক আছে, এটা কিন্তু আবার হচ্ছে সেল হবে না। ওকে, সো এই হচ্ছে আজকে এবার অল পার্টি কালেকশন। জানি বা ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে ফোন না বাসায় অ্যাড্রেস দিয়ে ইনবক্সে নক করো। প্রত্যেকটা ড্রেস ওয়ান পিস করে অবশ্যই শিওর অর্ডার করবে, বিকাশ করে অর্ডার করতে হবে, ঠিক আছে। আমি হচ্ছে লাইভ শেষে প্রত্যেক ড্রেসের পিকচার দিয়ে দিব। সো আল্লাহ হাফেজ, বাই বাই।